কিরে ভাই এমন পাগলের মতো করতেছস কেন? আমি পাগল ছিলাম না, ও আমারে পাগল বানাইছে। পাগল আমি নয় রে বন্ধু, পাগল আমি নয় রে বন্ধু। যেদিন তোমাকে আমি বিরক্ত করা ছেড়ে দিব, সেদিন মনে করবে তুমি আমাকে হারিয়ে ফেলেছো। তুমি জানে তোরে বুইলা যাওয়ার ক্ষমতা আমার নাই, কেমনে বুইলা যাবো ক? আমি যে তোর মতো অভিনয় করি নাই। আসা, তোমার একটা কথা কই। কও। আসা, আমি যদি কোনো দূরে চলে যাই বা মইরা যাই, তোমার কি কষ্ট হইব? তোমার একটু সুখের আড়াল করলে আমার কেমন জানি লাগে, দম বন্ধ হয়ে আসে। আর তুমি মইরা যাওয়ার কথা কইতেছ, তুমি জানো আমার কি হইব? আরে পাগলি কাইন্দো না, আমি তো মজা করছিলাম। এমন মজা আর তুমি জীবনেও করো না, আর কোনোদিন করব না। আচ্ছা, আমরা কি আবার রিলেশনে আসতে পারি না? আচ্ছা চলো চলো আবার খেলেই খেলাটা, আমি তোমাকে বিশ্বাস করব আর তুমি ভাইঙ্গা চইলা যাবা। আমি তোমাকে পাগলের মতো ভালোবাসতাম, তাই তুমি পাগল করে চলে গেলে। তুমি জানতে আমি হাসতে ভালোবাসি, তাই আজ কাঁদিয়ে চলে গেলে। আমার তোমরা বলো না যে ভালোবাসা খারাপ, মোটেও তা না। কারণ ভালো ছেলে ভালো মেয়ে পায় না, আর ভালো মেয়ে ভালো ছেলে পায় না। আমার সাথে যদি একমত হও তাহলে কমেন্ট করো। মেয়ে হয়ে ভাবছো তুমি সবচেয়ে পরাধীন, হও না ছেলে, বুঝতে পারবে বাস্তবতাটা কত কঠিন। মাঝে মাঝে মন চায় কান্না করতে করতে মরে যাই, কিন্তু ভয় হয় উপরওয়ালা যদি আমার চোখের পানি হিসাব তোর কাছ থেকে নেয়। যখন ও জেনে যাবে আপনি ওকে ছাড়া বাঁচবেন না, খোদার কসম ভাই বাঁচতে দেব না আপনাকে। জো সিরফ মেরা থা সিরফ মে। ও যখন ইচ্ছা হতো তখন আমার সাথে কথা বলতো। আমার পাগলামিটাও দেখো, আমি ওর ইচ্ছার অপেক্ষা করতাম। মন থেকে ভালোবাসি না, এখন তো কান্দে ভাই, তবে খেয়াল রাখো কোনো একদিন যেন আমার লাগে তোমার না কান্দা লাগে। তুমি একটু তোমার ব্যস্ততা কমিও, তোমার সাথে আমার কথা বলতে খুব ইচ্ছে করে। আমার এত মাইয়ার লগে রিলেশন করার দরকার নেই, আমার এত মাইয়ার লগে রিলেশন করার দরকার নেই, কারণ আমার মা আমারে যে ভালোবাসে এই ভালোবাসা রাখারই আমার জায়গা নেই। তার মনে অনেক ভিড় ছিল, কিন্তু আমি তো ভিড়ের মাঝে থাকতে চাই না, একা থাকতে চাই। ছিল না সেই জায়গাটা, তাই চলে এসেছি। নাম্বারটা মনে এখনো সেভ আছে, কিন্তু ওর সাথে কথা হয় না। বিশ্বাস করেন ভাই, এমন কোনো রাত নাই যে রাতে ওর কথা আমার মনে পড়ে না। মিউজিক প্রিয়াহীনা দুই চোখে আজ কান্নার ঝর্ণা। এসেছিলাম যেখানে আমার দিল কাটাও।